আমি অরিজিনালি ইন্ডিয়ান, কলকাতার। মা কলকাতায় থাকেন আর বাবা দিল্লিতে। আমার জন্মের পর বেশি দিন ওদের সংসারটা টেকেনি। কেন টেকেনি সেটা আমি জানি না, বা আমি কখনো জানতেও চাইনি। তবে একটা অদ্ভুত বিষয় কি জানো, আজ এত বছর হয়েছে তারা সেপারেশনে আছেন, কিন্তু দুজনের কেউ কাউকে ডিভোর্স দিতে চান। এসে জল পড়ি, আমি জানতাম তুমি আসবে। তুমি কিভাবে বুঝলে যে আমি এসেছি? আমি তো তোমাকে বলিনি যে আমি আসবো। আমার মন বলেছিল যে তুমি আসবে। চলো ওই দিকটা যাই। ওইদিকে চল। যাবো, তবে সাথে আজকে ক্যামেরা নেই। না, আজকে ছবি তোলার মুডে নেই। কেন, মন খারাপ? মানে বাড়ির কথা মনে পড়ছে? আচ্ছা, ভালো কথা। তুমি কিন্তু এখন পর্যন্ত তোমার ব্যাপারে কিছুই বলোনি। মানে তোমার বাড়িতে কে কে আছে, তোমার বাড়িতে সবাই আসলে কে কি করে, বা আচ্ছা তুমি কি ঢাকা থেকে এসেছো বলো তো? না, আসলে আমি ঢাকা থেকে আসিনি। আমি অরিজিনালি ইন্ডিয়ান, কলকাতার। মা কলকাতায় থাকেন আর বাবা দিল্লিতে। আমার জন্মের পর বেশি দিন ওদের সংসারটা টেকেনি। কেন টেকেনি সেটা আমি জানি না, বা আমি কখনো জানতেও চাইনি। তবে একটা অদ্ভুত বিষয় কি জানো, আজ এত বছর হয়েছে তারা সেপারেশনে আছেন, কিন্তু দুজনের কেউ কাউকে ডিভোর্স দিতে চান। মা কলকাতায় একা থাকেন, বাবা দিল্লিতে একা থাকেন। আমার আর মায়ের ভরণ পোষণের দায়িত্ব এখনো বাবার উপর। প্রতি মাসে একটা বড় অঙ্কের টাকা বাবা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন। বছরে দুর্গাপূজায় বাবা কলকাতায় আসেন। আমি আর বাবা বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াই। তারপর যাই বাবার দিল্লির বাসায় দিওয়ালি উদযাপন করতে। দিওয়ালি মানে বোঝো তো, কালী পুজো। সেটা বাবার বাসাতেই উদযাপন করি। বছরে দেবীপক্ষের এই একটা মাস পিতা পুত্রের খুব ভালো সম্পর্ক থাকে। তারপর নিঃসঙ্গ পিতা, নিঃসঙ্গ মাতা, নিঃসঙ্গ পুত্র। আমি আমার এই নিঃসঙ্গতা কাটাবার জন্যই বিভিন্ন দেশ বিদেশে ঘুরে বেড়াই। সাগর পাড়ি দেওয়া সাঁতারুর মতো সাঁতার কেটে যাই। জানি না কবে তীরে দেখা পাবো। আচ্ছা, বুঝতে পেরেছি। তোমার কোনো গার্লফ্রেন্ড নেই? না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। রিলেশনে জড়াবার জন্য সাহস দরকার, কমিটমেন্টে আসার জন্য শক্তি দরকার। সেটার কোনোটাই আমার নেই। তাছাড়া একটা ব্রোকেন ফ্যামিলি ছেলে যেভাবে ইন্ট্রোভার্ট হয়ে বড় হয়, আমি সেভাবেই বড় হই। আচ্ছা বাদ দাও, চলো আমরা দেখতে হাঁটি। তোমার খবর বলো, তোমার সম্পর্কে খুব একটা বেশি জানা হয়নি। আমার সম্পর্ক কি বলবো, ওই যে তুমি আমাকে জলপরি বানিয়ে দিলে, আমি এখন জলপরি।